ভিউয়ার্স আসসালামু আলাইকুম, দিস ইজ রেহানা ইসলাম এন্ড ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ঝাল ডিম পিঠা তৈরির রেসিপি। এটাকে ঝাল পোয়া পিঠাও বলা হয়। চলুন দেখিনি প্রস্তুত প্রণালী। পিঠার জন্য প্রথমে ব্যাটার তৈরি করে নেব। একটা মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আধা চা চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরের গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এবার দিয়ে দেব স্বাদমতো লবণ। 3টা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, এর পরিবর্তে গুঁড়া মরিচও ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ পরিমাণ আদা বাটা আর 1/2 চা চামচ পরিমাণ রসুন বাটা। এবার এই উপকরণগুলোকে একটু মিশিয়ে নেব। এবার এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে মিশিয়ে নেব। পানির পরিমাণ এখন খুবই অল্প ব্যবহার করব, কারণ এতে আমরা পরে ডিম অ্যাড করব, তাই প্রথমে খুব বেশি পানি ব্যবহার করা যাবে না। পানিটা ভালোমতো মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে 2টা ডিম দিয়ে দিচ্ছি। এখন ডিমটাকে ওই ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। ডিম মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদমই পাতলা করে কুচি করতে হবে। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এবারে সবগুলো উপকরণ আবার একত্রে ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারের কনসিস্টেন্সিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা খুব বেশি ঘন হবে না, আবার একদম পাতলাও হবে না। এখন এটাকে 20 মিনিটের জন্য রেখে দেব। তবে আপনাদের যদি মনে হয় ব্যাটারটা খুব বেশি ঘন হয়ে গিয়েছে তাহলে সামান্য একটু পানি অ্যাড করতে পারেন, আবার খুব বেশি পাতলা হয়ে গেলে একটু চালের গুঁড়া অ্যাড করে নেবেন। পিঠেগুলো ভাজার জন্য একটা কড়াইয়ে তেল নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হওয়ার পর এর মধ্যে 1 চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম। এবার চুলা স্লো মিডিয়ামে রেখে এটাকে উল্টে পাল্টে দিয়ে গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। তবে পিঠাটা তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টানো যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা তেলের মধ্যে একদম ছড়িয়ে পড়বে। কিছুক্ষণ পর যখন দেখবেন এটা তেলের উপর ভেসে উঠেছে তখন এটাকে সাবধানে উল্টে দিতে হবে। লো মিডিয়াম হিটে ভাজার পর যখন পিঠাটা এরকম কালার চলে আসবে তখন এটাকে তেল থেকে তুলে নেব। এভাবে বাকি পিঠাগুলো আমি তৈরি করে নেব। তৈরি হয়ে গেল ঝাল স্বাদের পোয়া পিঠা অথবা ঝাল ডিম পিঠা। রেসিপিটি ভালো লেগে থাকলে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।